ভাই 1 সেকেন্ডে কি চোর ধরবেন? আজকে 1 সেকেন্ডে চোর ধরবো ভাই। কিভাবে ভাই? জি জি আজকে এমন এক তালা নিয়ে আসছি ভাই, সম্পূর্ণ আদব এক ডিভাইস তালা এটা ভাই। এটা তো নরমাল তালাই? এটা নরমাল তালা না, নরমাল তালাটা আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে? আচ্ছা নরমাল তালাটা আমি একটু দেখাচ্ছি, আপনি দেখেন। এটা হলো নরমাল তালা, এই যে, ঠিক আছে? এটা হলো নরমাল তালা ভাই। আচ্ছা এটা হলো নরমাল তালা। এই তালা দেখা যায় আপনার বাইকে লাগাইছেন, হ্যাঁ, আপনার বাইকে এই তালা কাটে আপনার বাইক নিয়ে গেছে, আচ্ছা, লাখ টাকার বাইক নিয়ে গেছে। আজকে এমন এক তালা নিয়ে আসছি, মাত্র 1 সেকেন্ডে আপনি চোর ধরবেন। 1 সেকেন্ডে? 1 সেকেন্ডে। এটা কিভাবে ধরবে ভাই? এটা কিভাবে ধরবেন? এই দেখেন, মনে করেন আপনার তালাটা লাগাইছেন, বাইকে লাগাইছেন বা সাইকেলে লাগাইছেন, বাসা গেটে লাগাইছেন, ঠিক আছে? তার যখন চোর যখন টাচ করবে সাথে সাথে আওয়াজ দিবে, সাথে সাথে এই যে, আচ্ছা, এই যে সিগন্যাল দিচ্ছে, দেখেন, মানে ঠিক আছে, টাচ করবে সাথে সাথে, মানে চোর যে তালাটা ভাঙবে কোনো সুযোগ নাই, দিবে এত সাউন্ড। আচ্ছা দেখেন, টাচ করার সাথে সাথে আওয়াজ দিবে, সাউন্ড দিবে, মানে আশেপাশে যদি কেউ থাকে সহজেই কিন্তু শুনতে পারবে। হ্যাঁ, তখন বুঝতে পারবেন এই বাসাতে কেউ আছে বা ভাঙার চেষ্টা করতেছে। আচ্ছা ঠিক আছে, ওকে। দেখেন এইটা খুলবো কিভাবে? এটা খোলার সিস্টেম না, আমি আপনাদের দেখাচ্ছি, একেবারে সহজ ভাই। এই দেখেন, এই যে আমি এখন এখানে একটা চাবিটা দেখেন, এখানে 3টা চাবি দেওয়া আছে। আচ্ছা, এই যে আমি এখন খুলে নিই, খুলে নিলাম, এখন খুলে গেছে। আচ্ছা, আবার এটা একটা সুবিধা আছে কি, এটা আপনি নরমাল তালা যদি ইউজ করতে চান, নরমাল তালা, সেটাও আপনি ইউজ করতে পারবেন। এই দেখেন নরমাল তালা হিসেবে আপনি ইউজ করতে পারবেন, মানে জাস্ট এটা ঘুরে দিব, ঘুরে দিলে হবে, নরমাল তালা হয়ে যাবে। এটা নরমাল তালা, সারা দিন বাইরে না, এখন আর আওয়াজ দিবে না। আচ্ছা, নরমাল তালা ভাবে আপনারা ইউজ করতে পারবেন, আপনার ডিভাইস তালা হিসেবে ইউজ করতে পারবেন, ডিভাইস তালা হিসেবে ইউজ করতে পারবেন। আমি আবার একটু দেখা দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, দেখেন আপনারা ঘুরে কিন্তু লাগাতে পারবেন, ঘুরে লাগিয়ে দিলে এখন এই যে ডিভাইস তালা হয়ে যাবে। আচ্ছা দেখেন, এরকম এখন এই যে আওয়াজ দিচ্ছে, দেখছেন? আচ্ছা দেখেন আওয়াজ দিচ্ছে। এখন যখন চোরে টাচ করবে, এখন যেখানে লাগান, আপনার বাইকে লাগান, সাইকেলে লাগান, ঘরের দরজা লাগান, ঠিক আছে, যেখানে লাগান, চোরে শুধু এভাবে এসে টাচ করবে, সাথে সাথে আওয়াজ দিবে। এখন সিগন্যাল দিচ্ছে, দেখছেন? এখন দেখেন এই যে আওয়াজ, দেখেন কত সতর্ক করবে, চোর যে আসছে কত সতর্ক করবে যে আমার আর বাড়ি দিস না। আচ্ছা, যখন নেক্সট টাইম বাড়ি দেব তখন সিগন্যাল দেবে। আচ্ছা, তখনই সিগন্যাল দিবে। হ্যাঁ, তখন সিগন্যাল দেবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। দেখেন এই তালা কিন্তু তাইলে এখন সবার বাসায় বা অফিসে, দোকানে, হ্যাঁ, সব জায়গায় দরকার, খুবই প্রয়োজন। একটা মোটর বাইক, মোটরসাইকেল এবং গাড়ি সবকিছুতে লাগানো যাবে। জি হ্যাঁ, সব জায়গায় আপনি ইউজ করতে হবে। এটা সাইজ আছে 3টা আমাদের কাছে, 3টা সাইজ আমি 3টা দেখা দিচ্ছি আপনাকে। এটা হলো মিডিয়াম সাইজটা, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এবং এটার সাথে আপনার 6টা করে আপনার ব্যাটারি থাকবে। আচ্ছা, এই ব্যাটারির সাথে, জি, যে ব্যাটারিটা লাগানো আছে, এটা আপনি 2 বছর ইউজ করতে পারবেন, 2 বছর ইউজ করা যাবে, যেটা লাগানো আছে। আর 6টা ব্যাটারি, এটা আরো মিনিমাম 6 বছর যাবে, 6 বছর যাবে, আর 6 বছর যাবে। আচ্ছা, ঠিক আছে। তো এভারেজ আপনারা 7-8 বছর একটা তালা ইউজ করতে পারবেন। আচ্ছা, ওকে। তো এটা সাইজ হলো 3টা, এটা হলো মিডিয়াম, এটা হলো ছোট। হ্যাঁ, একই জিনিস, দুইটা বাসা বাড়ির জন্য আপনারা এই ছোটটা নিতে পারেন। যারা বাসায় দরজা লাগাবে তারা ছোটটা নিতে পারে, আর যারা দোকানের জন্য বা অফিসের জন্য তারা এই মিডিয়াম সাইজটা নিতে পারেন। আর যারা বাইকে ইউজ করবেন তারা একদম বড়টাও নিতে পারেন, বাইকে বা গাড়িতে যারা এখানে দুইটা অপশন আছে, আমি আপনাকে বলি ভাই। যেমন এই যে মিডিয়াম তালা কাজ করবে এটা, যখন এটা লাগান, আর যদি এটা লাগান তাহলে একদম বিগ সাইজের কাজ করে। যেমন আপনার মনে করেন বাইকে লাগাইছেন, স্প্রেসে আসতেছে না, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার এটা আপনার বড় দরকার, আপনি এটা খুলে এটা লাগাইন। আমি যে সিস্টেমটা আপনাকে দেখা দিচ্ছি কিভাবে লাগাবেন, আপনাকে একটু দেখা দিচ্ছি আপনাকে, দেখেন, ঠিক আছে। দেখো নরমাল তালা, তা এখন হয়ে যাবে ডিভাইস তালা। আচ্ছা, দেখেন লাগার সাথে সাথে কেউ যদি ধরতে আসে, এই আমি সেটা ঘুরে দিয়ে আবার একটু বুঝাই দিচ্ছি, দেখেন আওয়াজ হবে, ঠিক আছে, যেগুলো লাগান, এই যে সতর্ক করতেছে। আচ্ছা, ঠিক আছে, এই দেখেন কেউ যদি ধরতে আসে তাহলে কিন্তু সাউন্ড দিবে, সাথে সাউন্ড দিবে, যখন বাড়ি দিবে তখন সিগন্যাল দিবে, ধরা ছাড়া কিন্তু আর সাউন্ডটা দিবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এখন আমি খুলে বড়টা কিভাবে লাগবে সেটা আমি একটু দেখাই দিচ্ছি। আচ্ছা, দেখেন আপনারা যদি সাউন্ড ছাড়া যদি লাগাতে চান, এই ক্ষেত্রে কিন্তু সাউন্ড ছাড়াও লাগাতে পারবেন। এই দেখেন, এখন আমি যে বড়টা লাগাই দিলাম। আচ্ছা আচ্ছা, এই যে লাগাই দিলাম বড়টা, ঠিক আছে, ওকে ওকে। এই যে বড়টা লাগালাম আমি, এখন দেখেন এটা কিন্তু আপনারা ঘুরে লাগাতে পারবেন, আবার ঘোরানো ছাড়াও লাগাতে পারবেন, এবং এইটা কিন্তু সাউন্ড ছাড়াও হবে, সাউন্ড দিয়েও কিন্তু আপনারা লাগাতে পারবেন। জি জি, দেখেন এখন কিন্তু এই যে সাউন্ড দিল, এখন দেখেন, ঠিক আছে, বড় আছে ছোট আছে, ছোট, আপনার যখন যেটা দরকার সেটা আপনি ইউজ করতে পারবেন, সেটা ইউজ করতে পারবেন। আপনার বড়টা আপনি বড় স্পেস, আপনার স্পেস বেশি, দেখা যায় আপনার ছোটটা আসতেছে না, আপনার বড়টা লাগিয়ে নেন, সমস্যা নেই। আচ্ছা, ঠিক আছে, ওকে। এখানে 3টা অপশনই আমার কাছে আছে, 3টা সাইজ আছে, 3টা সাইজ, জি। আচ্ছা, এটা সাইজ হলো টোটাল 3টা। দেখেন সাউন্ডটা কি, দেখেন ভাই, যে ধর আওয়াজ দেয়, আপনার যদি 200 ফিট উপরে থাকেন, 200 ফিট, আপনার মনে করেন বাড়ি 10 তলা, আপনার নিচতলা বাইকটা রেখে আপনি 10 তলায় গেছেন, ঠিক আছে, এটা যখন চোরে টাচ করবে এমন জোরে আওয়াজ দিবে, ঠিক আছে, আপনার 10 তলা থেকে শুনতে পারবেন। আচ্ছা আচ্ছা, যদি সেটা 200 ফিট বা 300 ফিট দূরত্ব হয়, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। দেখেন 3টা সাইজের কিন্তু 3টা সাইজের আছে। তো এখন যদি আপনি নরমাল তালা হিসাবে ইউজ করতে চান, আপনি শুধু একটু ঘুরে যান। আচ্ছা, নরমাল তালা হিসাবে এখন আপনি নরমাল তালা সারা দিন বাইরে না, এখন আর এটা আওয়াজ দিবে। আচ্ছা, দেখেন এগুলো কিন্তু আমাদের দেশ গ্রামে বলেন বা আমাদের বাসা বাড়িতে বলেন বা আমাদের অফিস বা ব্যাংক, যে কোনো জায়গায় কিন্তু এই তালাটা খুবই দরকার, খুবই প্রয়োজন। হ্যাঁ, আচ্ছা, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন একটা জিনিস। এবং পাশাপাশি আরেকটা জিনিস দেখাই দেয়, আমার কাছে আরেকটা আদাব
ডিভাইস তালা আছে সেটা হলো পাসওয়ার্ড দিয়ে আপনারা লাগাইতে পারবেন। পাসওয়ার্ড তালা আমি সেটা একটু দেখা দিচ্ছি আপনাকে। এটা হলো পাসওয়ার্ড, আপনার ঘরের দরজা লাগান, আলমারিতে লাগান, যেখানে লাগান, দেখেন রেকে লাগান, সুটকেসে লাগান। এটা হলো পাসওয়ার্ড সিস্টেম, আপনি পাসওয়ার্ড দিয়ে রাখবেন, আপনি ছাড়া কেউ পাসওয়ার্ড জানবে না। আচ্ছা, পাসওয়ার্ড সিস্টেম, পাসওয়ার্ড তালা আমি সেটা একটু দেখাই দিচ্ছি আপনার। পাসওয়ার্ড তালাটা এই দেখেন, এখানে পাসওয়ার্ড দেওয়া আছে। আচ্ছা, এটা পাসওয়ার্ড হলো যে এটা। আচ্ছা, নতুন মানে এটা আগে থেকে পাসওয়ার্ডটা দেওয়া আছে খোলার জন্য। পাসওয়ার্ড কি রিসেট করা যাবে? না না, রিসেট করা যাবে না, এই পাসওয়ার্ডটা আপনার সবসময় ইউজ করতে হবে। আচ্ছা, যে কিনবেন সে অবশ্যই পাসওয়ার্ডটা আলাদা রেখে দিবেন, মনে রাখতে হয়, অথবা আপনার সেভ করে রেখে দিবেন, মোবাইলে সেভ করে রেখে দিবেন। এটা দেখেন এখানে কি 12560। আচ্ছা, এখন আমি দেখেন আমি এখন 1 এর দিলাম, এই যে 1 এ চাপ দিলাম। আচ্ছা, শুধু চাপ দিলাম, হ্যাঁ শুধু চাপ দিলে হবে। তারপর দেখা যায় 5, এতে 5 এর চাপ দিলাম। আচ্ছা, ঠিক আছে। তারপরে 6, এই যে 6 এ চাপ দিলাম, 6 এ চাপ দিলাম। তারপর হলো 0, আমি এখন 0 তে চাপ দিলাম। আচ্ছা, এখন ঠিক আছে, এখন এখানে হালকা লক করে দিয়ে খুলে গেছে, দেখেন এই যে খুলে গেছে। এই যে লক যে তালাটা নাম্বার দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু আপনারা খুলতে পারবেন এবং এইটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন আমি এটা লক করে নিলাম, এক এক তালার সাথে কিন্তু এখন আমি লক করে নিলাম, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, এই দেখুন লক হয়ে গেছে, দেখেন এখন কিন্তু লক হয়ে গেছে। জি, এখন আমি এটা উঠে নিলাম, এই দেখুন সম্পূর্ণ উঠে নিলাম, এখন লক সারাদিন টানলো খুলবে না। আচ্ছা, আবার আপনি যখন পাসওয়ার্ড দিবেন, এই যে আমি আবার পাসওয়ার্ডটা ক্লিয়ার করে দিই, এক দিলাম পাসওয়ার্ড, কিন্তু একমাত্র 2 দিলাম, আপনি ছাড়া কেউ জানবে না। জি, আচ্ছা, এই যে 5 দিলাম, এই যে 6 দিলাম, এই যে 0 দিলাম, মানে 0 দেওয়া আছে। এখন দেখেন এই যে খুলে গেছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখতে হবে, এটা আদব এক ডিভাইস তালা এটা। আচ্ছা, ঠিক আছে। তো আমরা কিন্তু আজকে সব ধরনের সেফটি ডিভাইস নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। 3টা সাইজের তালা আছে, সেফটি তালা, পাশাপাশি পাসওয়ার্ড তালা আছে, পাশাপাশি এইখানে আমাদের এখানে গ্যাসের একটা সেফটি ডিভাইস থাকবে এটা ভাই। আচ্ছা, গ্যাসের এটা যারা গ্যাসের বোতলে দেখা যায় যে রেগুলেটরটা লাগায়, আমরা বিভিন্ন সংবাদে, বিভিন্ন টেলিভিশনে কিন্তু আমরা দেখি, বিভিন্ন নিউজে দেখি, কিন্তু দেখা যায় আপনার গ্যাসের সিলিন্ডার বাস্ট হয় আর 10 জন একটা ফ্যামিলিতে পুরো ফ্যামিলিটা শেষ হয়ে যায়। ঠিক আছে। তো এমন একটা ডিভাইস আমরা নিয়ে এসেছি আজকে। এটা হলো ডেনমার্কের একটা প্রোডাক্ট। ডেনমার্ক, এই লেখা আছে ডেনমার্ক, খোদাই করে লেখা আছে। আর বাইরে একটা খুবই ভালো জিনিস, এখানে এটা কি আছে? এটা হলো মিটার। আপনার দেখা যায় আপনার বোতলে কি পরিমাণ গ্যাস আছে, এই মিটারে শো করবে। এই মিটারে শো করবে। আপনি যখন একটা জিনিসটা বসাবেন, পরিপূর্ণ গ্যাস থাকলে আপনার হাইতে চলে আসবে। হ্যাঁ, আমি একটা দেখা দিচ্ছি আপনার, লো, মিডিয়াম, হাই, এই দেখেন, ঠিক আছে। হাইতে চলে আসবে, যখন আপনার গ্যাসের পরিমাণ কমে যাবে, তখন আস্তে আস্তে মিডিয়াম বা লোতে চলে আসবে। আচ্ছা আচ্ছা, এটা শো করবে এখানে। ওকে, কতটুকু গ্যাস আছে না আছে সেটাও দেখা যাবে বোঝার জন্য। হ্যাঁ, আর এটা আপনি যখন গ্যাসের পাইপটা লিক করবে, আপনার পাইপ কেউ কাইটা ফেলে দেয়, সমস্যা নেই, এটা গ্যাসটা লিক হবে মানে পাস হবে না। আচ্ছা আচ্ছা, এটা অটোমেটিক সেফটি নিয়ে নেবে, মানে আপনার গ্যাসটাকে চুলাটা বন্ধ হয়ে যাবে এবং চুলা বন্ধ হয়ে যাবে, গ্যাস বের হওয়াটাও বন্ধ করে দিবে। জি জি, এমন একটা সেফটি ডিভাইস কিন্তু ডেনমার্কের। এটা কিন্তু অনেকেই চিনেন, জানেন, এবং প্রাইস কিন্তু আজকে সবকিছু একদম ধামাকা প্রাইসে দেব আজকে ভাই। আচ্ছা, ওকে, তো দেখেন সেফটি ডিভাইস কিন্তু আমরা দেখিয়েছি, তালা দেখিয়েছি, পাসওয়ার্ড তালা আমরা দেখিয়েছি, পাশাপাশি গ্যাস সেফটি ডিভাইসও কিন্তু আমরা দেখিয়েছি। আর কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন আজকে কিন্তু শীতের এই যে ইলেকট্রিক কেটেলও কিন্তু এখানে আছে, মাত্র 30 সেকেন্ডে কিন্তু আপনারা পানি গরম করতে পারবেন। আর এগুলোর প্রাইসও আমরা বলে দিব। অনেকে কিন্তু দেখছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা কিন্তু রয়েছি আজকে মুক্তার এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের 2য় তলায়, শপ নম্বর হচ্ছে 3। স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা লাগবে। অবশ্যই আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে। হ্যাঁ, 100% প্রত্যেকটা প্রাইস ডিসকাউন্ট থাকবে। আর আমাদের এখানে কিছু ক্যাটেল আমরা দেখাচ্ছি, এগুলো কিন্তু শীতের খুবই প্রয়োজন একটা জিনিস। এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? প্রত্যেকটার ওয়ারেন্টি পাবেন আপনি। কি ওয়ারেন্টি আছে? যেমন আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন 5 বছর, কোনটা 3 বছর, কোনটা 2 বছর, সেটা কোয়ালিটি অনুযায়ী আসবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমি একটু ছোট থেকে দেখাই দেই। যেমন এটা হলো 1 লিটার ক্যাপাসিটি, ব্র্যান্ড হলো নোবেনা ব্র্যান্ড, 1 লিটার ক্যাপাসিটি। এটা হলো নোবেনা ব্র্যান্ডের 1 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, এটা যারা ছোট চায়, অনেকে তো অফিস আদালতে চায় আপনার জব করে, বা ঠিক আছে, বা অনেকে অফিসে যারা পার্সোনালি ইউজ করতে চায় আর কি, একটা ভালো প্রোডাক্ট স্মল সাইজের কেটেল। এটাতে আপনি 1 লিটার পানি বয়লিং করবেন, সর্বোচ্চ যদি সময় লাগে 2 মিনিট। আচ্ছা, 30 সেকেন্ডে পানিটা গরম, এটাতে আপনি চা কফি তৈরি করতে পারবেন। রাইট, এগুলো সম্পর্কে সবাই জানে, সেক্ষেত্রে অটোমেটিক গরম হয়ে গেলে অটোমেটিক নিজে নিজে অফ হয়ে যাবে। আচ্ছা, ওকে, এইগুলোর আমরা সাইজ এবং প্রাইস বলে দিচ্ছি, অবশ্যই বলে দিচ্ছি। আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, সাথেই থাকেন, এবং এই তালাগুলোর প্রাইস আমরা একটু জেনে নেই ভাই। জি, প্রাইসটা আমি তালাগুলোর প্রাইসটা আমি বলে দিচ্ছি। আমাদের সেফটি ডিভাইস যে তালা, এখানে 3টা সাইজ, একদম ছোট যেটা, ওকে, ঠিক আছে। এটা আমরা প্রাইস আজকে এগুলো রেগুলার প্রাইস বিক্রি 14-1500 টাকা, সেটা আজকে যাব না। আজকে ধামাকা প্রাইসে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। জি, আচ্ছা। এবং সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আমরা কন্ডিশন হোম ডেলিভারি দিতে পারবো। আচ্ছা, মাত্র 800 টাকা, কিন্তু 850 টাকা পেয়ে যাচ্ছে। এবং ছোট সাইজটা পাসওয়ার্ড যে তালাটা আমাদের, পাসওয়ার্ড তালাটা আমাদের
রেগুলার প্রাইসটা বলা দরকার, যেটা আমাদের অফার প্রাইস সেটা বলে দিচ্ছে মাত্র 650 টাকা। মাত্র 650 টাকা অনলি পাসওয়ার্ড তালাটা। জি আচ্ছা ওকে, পাসওয়ার্ড তালাটা মাত্র 650 টাকা। মিডিয়াম যে তালাটা আছে জি এটার প্রাইস, মিডিয়াম যে তালাটা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1400 টাকা। আচ্ছা আজকে ধামাকা প্রাইস থেকে মাত্র 950 টাকা। মাত্র 950 টাকা থাকবে। হ্যাঁ আচ্ছা এবং প্রত্যেকটার সাথে 6টা করে ব্যাটারি থাকবে। 6টা করে ব্যাটারি থাকবে, 3টা করে চাবি থাকবে। 3টা করে চাবি থাকবে। হ্যাঁ আর যারা একদম বিগ সাইজের তালাটা নেবেন, একদম বিগ সাইজ, হ্যাঁ এটার সাথে 2টা থাকবে টোটাল, 2টা স্ট্যান্ড থাকবে। হ্যাঁ 2টা স্ট্যান্ড থাকবে। এটা 6টা ব্যাটারি থাকবে, 3টা চাবি থাকবে। আচ্ছা এটা যারা নেবে, এটা আমাদের রেগুলার প্রাইস দ্বারা বললাম না, আজকে ধামাকা একদম ডিসকাউন্ট মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকা হচ্ছে ডাবলটা। জি জি আচ্ছা 1050 টাকা, 1050 টাকা, 950 টাকা, 850 টাকা। এটা হচ্ছে 850। আর এই যে গ্যাস সেফটি ডিভাইস এটা বলে দেই, এটা আবার 650 টাকা। আচ্ছা পাসওয়ার্ডটা হচ্ছে 650 টাকা। আর সেফটি ডিভাইসটা সবাই জানে, এটা নরমালি যে কোনো জায়গায় কিনতে গেলে 1650 টাকা দিয়ে কিনতে হবে। আজকে ধামাকা অফারে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা রাখবো। জি আচ্ছা ওকে, কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে। আচ্ছা দেখেন, ঠিক আছে, হিউজ পরিমাণ এখানে স্টক কিন্তু अवेलेबल আছে, স্টকে মাল আছে, अवेलेबल আছে। আচ্ছা সারা বাংলাদেশ থেকে দেওয়া যাবে। আর এখানে যে ক্যাটাগরি রাখছি, এগুলোতে আপনারা চা কফি সবকিছু তৈরি করতে পারবেন, সবকিছু করতে পারবেন। চাইলে আপনারা এটার ভিতরে যদি আপনারা পানি দেওয়ার পরে, ঠিক আছে, একটা আলু বা ডিম দিয়ে দেন, আলুটাও সিদ্ধ হবে, ডিমটাও সিদ্ধ হবে। আচ্ছা আলু ডিমও আপনারা সিদ্ধ করতে পারবেন। হ্যাঁ আচ্ছা, এটা সাইজগুলো আমি একটু দেখে দিচ্ছি। এটা হলো আপনার পেশ হকিন্স ব্র্যান্ডের, হকিন্স ব্ল্যাকবেরি। এটা আচ্ছা এটা ক্যাপাসিটি 2.5 লিটার, 2.5 লিটার হলো ক্যাপাসিটি। ঠিক আছে, এটা বক্সটা আমি একটু দেখাই দিচ্ছি। আজকে প্রত্যেকটা মাল একটা ধামাকা প্রাইসে দেব আজকে। আচ্ছা প্রত্যেকটা এটা বক্স, হ্যাঁ এটা হলো হকিন্স ব্ল্যাকবেরি, 2.5 লিটার হলো ক্যাপাসিটি, 2.5 এটা দেখা দিচ্ছি আমি আপনাদের, এটা 2.5 লিটার ক্যাপাসিটি। আচ্ছা 2.5 লিটার ক্যাপাসিটি। এটা কালার আছে দুইটা, একটা কালার ব্ল্যাক কালার, একটা হলো রেড কালার, দুইটাই अवेलेबल আছে। আচ্ছা ঠিক আছে, তার প্রাইসগুলো আমরা সাথে সাথে বলে দিচ্ছি। এটা প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2500 টাকা। আচ্ছা আজকে সেই প্রাইসটা রাখবো না। আজকে সাইফুল এক্সপ্রেস যে লাইভটা আমরা করতেছি, এই লাইভ থেকে যারা দেখে সরাসরি অর্ডার করবে লাইভ থাকা অবস্থা, ঠিক আছে, তাদের জন্য আমরা প্রাইস রাখবো মাত্র 1800 টাকা। 1800 টাকা, 2.5 লিটার। আচ্ছা 2.5 লিটার হকিন্স পাচ্ছেন মাত্র 1800 টাকা রাখবো। আচ্ছা এবং এই অফারটা থাকবে এক সপ্তাহ পর্যন্ত। এক সপ্তাহ পর্যন্ত অফারটা থাকবে। এক সপ্তাহের ভিতরে যারা কাউন্ট করবে আমরা অফার প্রাইসটা রাখবো। আচ্ছা 2.5 লিটারও আছে, পাশাপাশি ছোট সাইজ আছে, সেটাও দেখা দিচ্ছি আমরা দেখাবো। একটা আছে এলিমা ব্র্যান্ডের। আচ্ছা এলিমা কোম্পানি, এটা ক্যাপাসিটি হলো 1.8 এসএল স্টিল, যারা ভিতর বাইরে স্টিল নিতে চায়, ঠিক আছে, এটা হলো ভিতর বাইরে স্টিল। এটা যারা এটা হলো 1.8 লিটার ক্যাপাসিটি, 1.8 লিটার। এটা বক্সটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে। এই ধরনের ক্যাপাসিটি 1 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, এটা সার্ভিস ওয়ারেন্টি 1 বছর। এটা ক্যাপাসিটি হলো 1.8 লিটার। 1.8 লিটার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1500 টাকা, আজকে ধামাকা প্রাইস থাকে মাত্র 1200 টাকা রাখবো। মাত্র 1200 টাকা। অবশ্যই যারা 1.5 লিটার 1.8 লিটার। আচ্ছা তবে যারাই নেবেন অবশ্যই আমাদেরকে একটু স্ক্রিনশট দিয়ে দেখাবে, কারণ আমাদের এখানে অনেক মডেল প্রেজেন্ট করা আছে। আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখালে আমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা ওকে, আপনারা একটু শেয়ার করে রেখে দিবেন, ঠিক আছে। আর এটা ভাই আমি দেখাই দিই, এটা একটা সুবিধা, সেটা আমি এটা বলে দেই। এটা হলো ভিতরে কিন্তু স্টিল, আচ্ছা ভিতরে, আর বাইরে কিন্তু ফুল ফাইবার বডি দেওয়া, বাইরে ফুল ফাইবার, যার কারণে বডিটা কিন্তু কখনো গরম হবে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা ক্যাপাসিটিটা বলে দিলাম 2.5 লিটার। হ্যাঁ তো পাশাপাশি আরেকটা আছে নোভেনা ব্র্যান্ড। এটা হলো 2 লিটার হলো ক্যাপাসিটি, 2 লিটার। এটা বক্সটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে, এটা বক্সটা দেখাই দিচ্ছি। নোভেনা ব্র্যান্ডের 2 লিটার আপনার কালার হলো দুইটা। আচ্ছা দুইটা কালার। জি দেখেন সাদা কালার আছে আর এই যে আকাশী কালার আছে। আচ্ছা এটা আমাদের 5 বছর ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2500। আচ্ছা আজকে ধামাকা প্রাইস রাখবো মাত্র 1700 টাকা। 1700 টাকা, মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা। এটা 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, এটা 5 বছর ওয়ারেন্টি পাবেন। আচ্ছা আচ্ছা এটা নিলে 1700 টাকা রাখবো, এটা নিলে 1800 টাকা রাখবো। 1800 টাকা, ঠিক আছে। আর এটা নিলে 1200। এটা দুইটা কালার আছে। আচ্ছা দুইটা কালার আছে, এলিমা ব্র্যান্ডের, ব্ল্যাক আছে আর এখানে কিন্তু চকলেট কালার আছে। ওকে আর এটা হলো 1 লিটার, এটা হলো নোভেনা ব্র্যান্ডের, নোভেনার 1 লিটার, নোভেনা এবং মিয়াকো দুইটা ব্র্যান্ড। এখন 1 লিটার ক্যাপাসিটি দুইটা একই প্রাইস রাখবো মাত্র 1200 টাকা। 1200 টাকা, অনলি 1200 টাকা রাখবো, অনলি 1200 টাকা লিটার ক্যাপাসিটি, মাত্র 1200 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এটা হলো বাজাজ কোম্পানি, বাজাজ ব্র্যান্ডের। এটা হলো 2.8 লিটার, 2.8 লিটার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু বাজাজ কোম্পানি। এবং এখানে কি কিছু শো করবে নাকি ভাই? কোনটা? না না, এটা আপনার এখানে পাওয়ার আসবে, পাওয়ারটা আসবে এখানে। আচ্ছা ওকে, এটা পাওয়ার আসবে, ক্যাপাসিটি 2.8। এটা ভিতর বাইরে সম্পূর্ণ স্টিল। আচ্ছা ঠিক আছে, এসএস বডি। হ্যাঁ আচ্ছা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, আজকে ধামাকা প্রাইস রাখবো মাত্র 2500 টাকা। 2500 টাকা, মাত্র 2500 টাকা। আচ্ছা মাত্র 2500 টাকা। ওকে তারপর এটা হলো বাজাজ কোম্পানি, একই ব্র্যান্ডের, এটা হলো 2.5 লিটার, 2.5 এটা হলো 2.5। আচ্ছা ঠিক আছে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 3000 টাকা। আচ্ছা আজকে ধামাকা প্রাইস মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হলো সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস, এক সপ্তাহের অফার। এক সপ্তাহের ভিতরে যারা নেবে তাদেরকে প্রায় কাছ থেকে আমরা প্রাইসটা রাখবো এক সপ্তাহের অফার। আচ্ছা এখানে পাশাপাশি এটা আছে 2 লিটার প্রেস্টিজ কোম্পানি। আচ্ছা প্রেস্টিজ কোম্পানি, এটা বক্সটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে ভাইয়া। 2 লিটার প্রত্যেকটাই কিন্তু ভিতরে হচ্ছে এসএস দেওয়া থাকবে, একেবারে খুবই দ্রুত 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনারা পানিটা গরম করতে পারবেন। এটা হলো 2 লিটার,
2 লিটার 2 লিটার ক্যাপাসিটি, দুইটা কালার, একটা কালার একটা কালার। আচ্ছা ঠিক আছে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1800 টাকা। ওকে ঠিক আছে, আমি কালারটা দেখি, এই যে একটা কালার একটা কালার, এই যে সাদা কালার আছে, লাল কালার আছে, প্রেস্টিজ ব্র্যান্ডের। প্রেস্টিজ ব্র্যান্ডের। এটা সুবিধা হলো এটা বাইরে হলো ফাইবার বোর্ডে, ভিতরে হলো স্টিল, ভিতরে হচ্ছে স্টিল, যার কারণে বডিটা কখনো গরম হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো ফান্ডের সর্বোচ্চ বোরিং এ তো সময় লাগে মাত্র 2 মিনিট, 2 মিনিট, মাত্র 2 মিনিট। আচ্ছা আচ্ছা। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, সেটা বলবো না, আজকে ধামাকা প্রাইস লাইভ। ঠিক আছে, আজকে লাইভ থেকে দেখে যারা অর্ডার করে মাত্র 1500 টাকা রাখবে, 1500 টাকা। কালার যেটা না একই প্রাইস, মাত্র 1500 টাকা, 2 লিটার মাত্র 1500 টাকা। পাশাপাশি একটা মডেল আছে একই প্রাইস। আচ্ছা, এটাও প্রেস্টিজের, এটা প্রেস্টিজের 2 লিটার, 2 লিটার, হ্যাঁ এটা 1500 টাকা, এটাও 1500 টাকা, এটা 1500 টাকা। জি, আমি এটা বক্সটা একটু দেখাই দিচ্ছি আপনাকে। আচ্ছা, এই যে হলো যেটা বক্সটা, এটা কালার হয় তিনটা কালার, আমাদের কাছে अवेलेबल কালার দেওয়া যাবে, আপনারা যেটা নেন, কালার যেটা নেন अवेलेबल আছে, দেওয়া যাবে। আচ্ছা, ইস পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। ওকে, এরপরে হকিংস এর এটা দেখেন, তারপরে হকিংস এর একদম আপডেট ভার্সন একটা মডেল আসছে, একবারে আপডেট হলো 1.8 টা হলো ক্যাপাসিটি, 1.8 সবচেয়ে বেস্ট মানের একটা প্রোডাক্ট। ওকে, তো এটা আমি ফানিটা একটু গরম করে আপনাকে দেখাই। আচ্ছা, ঠিক আছে, কালার আছে তিনটা কালার আছে, আমি এটা দুইটা কালার প্রেজেন্ট করছি, একটা ব্লু কালার একটা পিঙ্ক কালার, আচ্ছা, আরেকটা আছে হোয়াইট কালার। আচ্ছা আচ্ছা, হোয়াইট কালারটা প্রেজেন্ট করলাম, আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে। আচ্ছা, এটা ফানিটা সর্বোচ্চ বলে তো সময় লাগে মাত্র 2 মিনিট, আমি একটু গরম করে দেখাই আপনাকে, 2 মিনিট। আচ্ছা, এখানে পাশাপাশি আমরা আবারও দেখাচ্ছি একেবারে সেফটি তালা দেখেন, ছোট আছে, মাঝারি আছে, বড় আছে, যার যেটা ভালো লাগবে। আবার পাসওয়ার্ড দেখেন, পাসওয়ার্ড তালাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে। ছোটটা হচ্ছে 850 টাকা, এটা হচ্ছে কত ভাই? এটা হলো আর আপনার 850 টাকা, 950 টাকা, 950 টাকা, এটা হচ্ছে 1050 টাকা, আর এটা হচ্ছে 650 টাকা। আর গ্যাস সেফটি ডিভাইস হচ্ছে 1350 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস। ভাই আমি একটু পানিটা একটু গরম করে দেখাবো এখন। আচ্ছা, একেবারে নরমাল পানি কিন্তু আমরা দিয়েছি। এখন দেখেন কোনো পানি আছে না, না এই দেখেন আমি একটা পানি ঢেলে দিচ্ছি এটা ভিতরে। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। দেখেন খুব দ্রুত কিন্তু হচ্ছে আপনারা পানিটা গরম পাবেন। এই শীতে একদম প্রায় 2 লিটার পানি দিয়ে দিচ্ছি এখানে। এই শীতে তো এইসব ইলেকট্রিক কেটল দরকারই। এই দেখেন আমি লাইনে দিয়ে দিলাম, সুইচটা অন করে দিলাম। আপনারা কিন্তু দ্রুত চাও বানাতে পারবেন, রং চা বলেন, দুধ চা বলেন। এই যে পাওয়ার আসছে এখানে ভাইয়া, দেখেন এখানে পাওয়ার আসছে, মাত্র চলে আসছে। হ্যাঁ, পাওয়ারটা এই আসছে, দেখেন আপনারা কয় মিনিট সময়, আমরা তো লাইভে আছে, দেখেন কত সময় লাগে। আচ্ছা, লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। তো এটা হলো ভাইয়া দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, এটা দুইটা কালার। এটা সুইচটা আমি তো দেখাই দিচ্ছি, সুইচটা যেখানে আপনারা যখন অফ হয়ে যায় অটোমেটিকলি নিজে নিজে উঠে যাবে, ঠিক আছে। তো আমি এটা অন করে দিলাম, এটা অটোমেটিক নিজে নিজে উঠে যাবে উপরের দিকে। আচ্ছা, এটা হচ্ছে হকিংস, এটা হলো হকিংস এর একেবারে লেটেস্ট, দেখাই দেই। এটা টোটাল কালার হয় 3টা, এখানে আমি দুইটা প্রেজেন্ট করছি এখানে। এই যে ব্র্যান্ডেড হকিংস, আচ্ছা ঠিক আছে, ইলেকট্রিক কেটল। এটা ক্যাপাসিটি হলো 1.8, এটা হলো ক্যাপাসিটি, এর ওয়াট হলো 1800 ওয়াট, 1.8 লিটার, 1800 ওয়াট। এটা আপনার সর্বোচ্চ 2 লিটার পানি বয়লিং এ, তো সরি 1.8 লিটার পানি বয়লিং এ তো সর্বোচ্চ সময় লাগবে 2 মিনিট সর্বোচ্চ সময় লাগবে। এটার প্রাইস কত দিচ্ছেন? এটা প্রাইসটা আজকে ভাই এমন একটা প্রাইসে দেব, ঠিক আছে, যার কেটল কেনার ইচ্ছা নাই, যে আরো 1 মাস 2 মাস পরে কিনবে, সে বলে না আমি আজকে একটা কিনি। আচ্ছা, এমন একটা প্রাইসে থাকবে। তো এটা স্টক আমাদের কাছে খুবই সীমিত। এটা এমন একটা প্রোডাক্ট, খুবই বেটার কন্ডিশনের একটা প্রোডাক্ট। আমাদের কাছে মাত্র 200 পিস মাল আছে, ঠিক আছে, অনলি 200 জনকে দিতে পারবো, ঠিক আছে। তো এক সপ্তাহের ভিতরে যারাই কাউন্ট করবেন খুব দ্রুত অর্ডার করবেন, কারণ স্টক শেষ হয়ে গেলে মালটা আমরা দিতে পারবো না। এটা আমাদের স্টক খুব সীমিত, মাত্র 200 পিস আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3500 টাকা। আজকে সেই প্রাইসটা রাখবো না, আজকে ধামাকা প্রাইস মাত্র 2500 টাকা রাখবো। 2500 মাত্র 2500 টাকা রাখবো, মাত্র 2500 টাকা রাখবো। হকিংস এর 1.8 লিটার একেবারে লেটেস্ট কোয়ালিটি, এবং 3টা কালার अवेलेबल আমাদের কাছে আছে 200 পিসের ভিতরে। থাকা পর্যন্ত সবাইকে দিতে পারবো, শেষ হয়ে গেলে দিতে পারবেন। ওকে, আচ্ছা। তো পাশাপাশি প্রেস্টিজের একটু বড় দেখা আপনাকে আমি, এটা হলো এটাও 2 লিটার, এটাও 2 লিটার, তবে এটা একটু বিগ সাইজের 2 লিটার। আচ্ছা, ঠিক আছে, একটু হেভি কন্ডিশনের, হেভি কন্ডিশনের। এটা বস্তা আমি একটু দেখাই দিই, প্রেস্টিজের 2 লিটার যেটা, এটার বস্তা আমি একটু দেখাই দিচ্ছি আপনাকে। ঠিক আছে ভাই, গরম পানির কলটা আছে আপনার কাছে? হ্যাঁ হ্যাঁ আছে, গরম পানির কলও আছে, এখানে কল আছে, আমাদের কাছে ইউজ করে মানে গরম পানির কল আছে, এই যে কল আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, তো এটা হলো এটা বস্তা, এটা হলো 2 লিটার। আচ্ছা, 2 লিটার। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, আজকে ধামাকা প্রাইস থেকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। আচ্ছা, এটাও 2 লিটার, এটাও 2 লিটার, এটা 1500, এটা 2000, এটা 2000, ঠিক আছে। আচ্ছা, তো দেখাই দিলাম। পাশাপাশি এটা আছে 2.5 লিটার। আচ্ছা, প্রেস্টিজের একটা আছে 2.5 লিটার, এটা ক্যাপাসিটি এটা একেবারে নতুন, একদম আপডেট ভার্সন এগুলো ভাই। আচ্ছা, এটা হলো 2.5 লিটার ক্যাপাসিটি, দেখেন ভিতরে সম্পূর্ণ ক্যাপাসিটি, ভিতরে বাইরে সম্পূর্ণ স্টিলের হবে। এটা হলো 2.5 লিটার। আচ্ছা, ঠিক আছে। তো এটা আজকে আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3500। আজকে লাইভে যারা অর্ডার করবে এক সপ্তাহ অফার মাত্র 2500 টাকা রাখবো। 2500 টাকা, মাত্র 2500 টাকা রাখবো। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জি, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা রাখবো। আচ্ছা, পাশাপাশি এখানে আছে মিয়াকো ব্র্যান্ডের, এটা হলো 2.3 লিটার হলো ক্যাপাসিটি, 2.3। এখানে সুইচ চাপ দিলে হালকা এটা উঠে যাবে, এই যে অটোমেটিকলি উঠে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিতর বাইরে সম্পূর্ণ এসএস। এটা 2.3 লিটার। এটা আমাদের এই যে অন অফ সিস্টেম, এই যে এখানে
ঠিক আছে, এখানে লাইনে দা শুধু সুইচটা নিচে দিয়ে দিবেন, হয়ে গেলে অটোমেটিকলি উপরে উঠে যাবে। আচ্ছা মিয়াকো এটা 2.4 লিটার 3 লিটার 2.3 লিটার। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 4000 টাকা। আচ্ছা আজকে ধামাকা প্রাইস যেটা যারাই নেবে মাত্র এক সপ্তাহ অফার 2500 টাকা রাখবো। 2500 টাকা রাখবো জি। আচ্ছা এটা হলো মিয়াকো 2 লিটার। আচ্ছা 2 লিটার, এটা হলো 2 লিটার, এটা হলো ফাইবার বডি, ভিতর বাইরে সম্পূর্ণ ফাইবারের। আচ্ছা ফাইবার প্লাস্টিকের নিতে চায়, ভিতরে এবং বাইরে সম্পূর্ণ প্লাস্টিক 2 লিটার, এটা রাখবো মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা। আচ্ছা তো যারাই নেবে আমাদের এখানে যেহেতু ইউজ পরিমাণ কালেকশন, আমাদেরকে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে দেখাইতে হবে, আপনারা শেয়ার করে রাখবেন। ঠিক আছে, আপনার আজকে না লাগতে পারে, 2 দিন পরে লাগতে পারে। ঠিক আছে, বা আপনারা শেয়ার করেন, হ্যাঁ আপনি শেয়ার করছেন আপনার ফ্রেন্ড সার্কেলে করেন, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারে করেন। ঠিক আছে, দেখা আপনার কারণে আরেকজন একটু উপকৃত হবে। ঠিক আছে, আপনার প্রয়োজনে আরেকজনের প্রয়োজন থাকতে পারে। আচ্ছা পাশাপাশি এটা আছে আপনার হলো ফ্লাক্স, যারা দেখা যায় আপনার পানিটা গরম করে রেখে দিবে। আচ্ছা এখন যেহেতু সামনে শীতকাল আসতে ভাইয়া, এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস। আপনার দেখা যায় সকালে নামাজ পড়বেন, একটু অজু করা লাগবে। ঠিক আছে, সেক্ষেত্রে আপনার দেখা যায় আপনার অজুটা করতে গেলে পানিটা গরম করে তারপরে করতে হবে। এটা গরম রেখে দিলে আপনার কষ্ট করে গরম করতে হবে। তো এটা ক্যাপাসিটি 1.6 লিটার। এখানে টেম্পার শো করবে, তাপমাত্রা শো করবে, কত ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা কাজ করছে। আচ্ছা ভিতরে মানে পানিটা কত ডিগ্রিতে আছে হ্যাঁ সেটা বোঝার জন্য। জি জি। আচ্ছা এটা ক্যাপাসিটি হলো দুইটা, একটা হলো 1.6, একটা হলো 1.3। এটা হলো 1.3। হ্যাঁ আচ্ছা, এটা কোয়ালিটি দেখেন না, সে একটা কোয়ালিটি ভাইয়া। ঠিক আছে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2500। আচ্ছা আজকে লাইভে যারা অর্ডার করবে এক সপ্তাহ অফার মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকা। আচ্ছা 1800 ঠিক আছে, গরমে গ্যারান্টি থাকবে, একদম ফুল টাটকা 12 ঘন্টা গরমে গ্যারান্টি। 12 ঘন্টা গরম থাকে। হ্যাঁ আচ্ছা, তো এটারই অ্যাক্সেস বড় হলো 1.6 একেবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3500 টাকা। আজকে লাইভে যারা অর্ডার করবে এক সপ্তাহ অফারে মাত্র 2500 টাকা রাখবে। 2500 টাকা মাত্র 2500 টাকা রাখবে। আচ্ছা টেম্পারেচার শো করবে কিন্তু। হ্যাঁ কালার যেটা না আমাদের কাছে अवेलेबल আছে, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন তাপমাত্রা শো করতেছে এখানে, ভিতরে কত ডিগ্রিতে দেখেন পানিটা কাজ করতেছে, গরম থাকতেছে। এই দেখেন পানিটা কাটলে অটোমেটিক উঠে গেছে, দেখেন আপনি। আচ্ছা আচ্ছা এই যে অফ হয়ে গেছে, দেখছেন? দেখেন এই যে পানি কিন্তু কি পরিমাণ বলিং আছে ভাই, দেখেন আপনি গরম হয়ে গেছে কিন্তু। এই দেখেন কি পরিমাণ, দেখেন কিভাবে উঠে গেছে, দেখছেন? একেবারে টাটকা। ঠিক আছে, কিভাবে ধুমাটা বাইরে হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। তো এই যে এটার প্রাইস কত বলেছেন ভাই? 1.8 লিটার। কোনটা ভাইয়া? এটা হলো 1.8 না ভাই, এটা হলো 1.6। 1.6 হ্যাঁ, এটা প্রাইস হলো 2500। আমি এটা বক্সটা দেখাই দিই আপনাকে। 2500 টাকা। হ্যাঁ এই যে এটা হলো 1.6 লিটার ক্যাপাসিটি, এই যে 1.6। আমাদের কাছে দুইটা কালার अवेलेबल আছে, দেওয়া যাবে। দুইটা কালার আছে। আর এটা হলো 1.3, এই দুইটা সাইজের এই বক্স। 1.3 আছে, 1.6 আছে। 6 আছে, 1800 আর হলো 2500। 1800 আর 2500 জি। আর এই যে লায়ন স্টার, এটা লায়ন স্টার, এটাও ফ্লাক্স, এটা হলো 1.6 লিটার। 1.6 লিটার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1500। আজকে লাইভে যারা অর্ডার করে মাত্র 1200 টাকা। 1200 টাকা অনলি 1200 টাকা, 12 ঘন্টা ফুল টাটকা গরমে গ্যারান্টি পাবেন। আচ্ছা, আর এটা হলো 1 লিটার, এটা রাখবো মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা রাখবো। আচ্ছা ওকে, তো অনেক জিনিস কিন্তু আজকে মুক্তার ভাই আমাদেরকে দেখিয়েছেন। এগুলো নিতে হলে অর্ডার করব কিভাবে ভাই? অর্ডার করার সিস্টেম, যারা ঢাকার ভিতর থেকে আমাদেরকে অর্ডার করবেন, অবশ্যই আপনার অ্যাড্রেসটা দিলে হবে, আপনার কোনো টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে যারা ঢাকার ভিতরে অর্ডার করবেন ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধু আপনার কোন জায়গায় যাবে অ্যাড্রেস একুরেট লোকেশনটা দিবেন, আর যে রিসিভ করে তার মোবাইল নাম্বার আর নামটা দিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দেব। আচ্ছা, প্রোডাক্টটা হাতে পাবেন, তারপর রাইডারের কাছে টাকা দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে হলে অবশ্যই একটা নিলে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর দুটো নিলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। ঠিক আছে, সেক্ষেত্রে আমরা বাকি যে টাকাটা ডিউ থাকবে ওটা আমরা কন্ডিশনে দেবো। আর সর্বোচ্চ ডিসকাউন্ট অফার থাকবে যে কোনো তিনটা অথবা 5টা, মিনিমাম তিনটা অথবা 5টা যে কোনো প্রোডাক্ট একসাথে নিলে আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দেব। যে কোনো তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে। মানে আমি যদি এই যে 650 টাকার 3টা তালা একসাথে, ডেলিভারি চার্জ ফ্রি। ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, আপনি যদি 3 মডেলের 3টা তালা নেব, একটা গ্যাসের ডিভাইস নেব, আচ্ছা যে কোনো 3টা নেন, আপনার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অথবা 5টা না 10টা নেন, সমস্যা নেই, মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। মিনিমাম 3টা নিতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। উপরে যত কোটাই আপনারা নেন না কেন, ঠিকানাটা আমি আবার একটু দেখা দিচ্ছি বড় ভাই। আচ্ছা এই দেখেন এখন কি পরিমাণ উত্তরাচ্ছে, এখন কিন্তু গরম, ধুমাটা কি রকম বের হচ্ছে, দেখছেন? আচ্ছা, এটা আপনি গরম রাখতে পারবেন, একটা না 2 ঘন্টা আপনি গরম রাখতে পারবেন। 2 ঘন্টা গরম, হ্যাঁ, গরম করার পরে অটোমেটিক্যালি 2 ঘন্টা গরম থাকে যদি আপনি ঢাকাটা না করেন। আচ্ছা, লাইভটা অবশ্যই আপনারা শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝিয়ে নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান চলে আসবেন মুক্তার এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের 2য় তলায়, শপ নম্বর হচ্ছে 3। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।